আর আজকে আমি আপনাদের বহু প্রতীক্ষিত সার্কিট ক্লাস ডি রিভিউ করব। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম অলওয়েজ এভরিথিং ব্লগের পক্ষ থেকে। এবং আমি রিভিউ করি বিভিন্ন প্রকারের ইলেকট্রনিক্সের সার্কিট এবং রিভিউ করে থাকি বিভিন্ন প্রকারের গ্যাজেট। তো এখনও গ্যাজেট রিভিউ করা শুরু করিনি, তারপরেও করব। আর আজকে আমি আপনাদের বহু প্রতীক্ষিত সার্কিট ক্লাস ডি রিভিউ করব। আর এজন্য আমরা এখানে রেখেছি 1200 ওয়াটের একটি অ্যাম্পলিফায়ার, যেখানে আছে স্টেরিও 1200 এবং 1200 ওয়াট অ্যাম্পলিফায়ার। এখানে আপনারা দেখুন, আমরা ক্যাবিনেটের সামনে ইউজ করেছি সেলুলাইট, যেটা আয়নার মতো। একটি সুইচ এবং দুটি ভলিউম দুটো সামনে রাখার একটা কারণ, দেখতে সুন্দর লাগবে, এক পাশে দিয়েছি। আর এখানে আমরা কোনো লাইট ইউজ করিনি, পাওয়ারের সুইচটাই লাইট, এছাড়া অন্য কোনো এলইডি নেই। ও এখানে আপনারা দেখুন, আমরা 1200 ওয়াটের যে অ্যাম্পলিফায়ার ক্লাস ডির সার্কিটটি ইউজ করছি সেটার ছবি। যথেষ্ট মানসম্মত এবং ভালো কোয়ালিটির একটি প্রোডাক্ট। এখানে একটি ট্রান্সফরমার আছে, আমরা এখানে একটু কালার দিয়ে বা অন্য কিছু দিয়ে ডিজাইনটা করতে পারতাম। আমরা এটা সৌন্দর্যটা সঠিক রাখার জন্য এই ফোমটা ইউজ করেছি। আর এটা একটি এলইডি লাইটের ওই কি যেন বলে, হিটসিন। তো আমরা চেষ্টা করেছি আপনাদেরকে ভালোটা দেওয়ার জন্য। এখানে আছে আরও একটি ক্লাস ডি 1200 ওয়াট। এখানে আপনারা লক্ষ্য করুন, আমি এটার সাউন্ড রিভিউ করব। এখানে যে ক্যাপাসিটরটি আমি ইউজ করেছি সেটি পাইসনের 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার বলবো না, কিন্তু এটা আমি ইউজ করেছি। এখানে আমি সরাসরি মাইক্রোফোনের জ্যাক লাগিয়ে দিয়েছি, কারণ এখান থেকে আমরা মিক্সচার দিয়ে চালাবো। এখানে দুটি কুলিং ফ্যান আছে, দেখতে পাচ্ছেন, দুই পাশে দুটি কুলিং ফ্যান। এবং 1200 ওয়াটের যে সার্কিটটি আপনাদেরকে দেখাচ্ছে, এটা প্রোটেক্ট মুড সহ। তো যেহেতু এটি প্রোটেক্ট মুড সহ, সেখানে প্রোটেক্টে যখন চলে যাবে তখন আমরা এখানে এই এলইডিটা দেখবো যে জ্বলে উঠবে। এবং যখন গ্রিড পাবে বা আমরা গান বাজাবো, আমাদের গানের সাথে সাথে এই লাইটটি খেলবে। এখানে যে ভিআরটি আমরা দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এখানে এই যে তারের আপডালে পড়ে গেছে, আমি এটা একটু ভিতরে দিয়ে দিই। হ্যাঁ, এই ভেরিয়েবলটি, এটা আমাদের প্রোটেক্টের সেন্সিটিভিটি নিয়ন্ত্রণ করবে, যে আমরা কতটুকু সাউন্ডের সাথে এটি নিয়ন্ত্রণ করতে পারবো। এবং এই সার্কিটে আপনারা পাচ্ছেন শর্ট সার্কিট প্রোটেকশন। তো আমি আউটডোরে অনেক বাজানোর চেষ্টা করেছি, কিন্তু সময় সুযোগের জন্য পারিনি। তো আমরা এরপরেও বক্স দিয়ে আমরা সাউন্ড টেস্ট করে দেখাবো কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল এটার সাউন্ড কোয়ালিটি। তো আমরা এখানে ইউজ করছি, আমি সবসময় যে বক্সটা দিয়ে গান বাজাই বা যে বক্সটা দিয়ে সবসময় চেষ্টা করি গান বাজানোর জন্য বা সব সাউন্ডগুলো টেস্ট করার জন্য, সেটাই আপনাদেরকে দেখাবো। এটা হলো আমার স্পিকার, মেড ইন ইউএসএ, রেসপন্স 10 ইঞ্চি এবং খুব ভালো কোয়ালিটির সাউন্ড দেয়। তো আমরা এখানে আপনাদেরকে আরও বলে রাখি যে পাওয়ার অন করার সময়, অফ করার সময় ক্লাস ডিতে কোনো রকম বুক বা টুকটাক শব্দ আমি এখনো পর্যন্ত পাইনি। তো দেখুন, আমি এই যে পাওয়ার সুইচটা দিচ্ছি, কোনো প্রকারের কোনো শব্দ হবে না।
সাউন্ডটি অফ করে দিলাম। বক্স থেকে কোনো প্রকারের কোনো সাউন্ড আসেনি, আপনারা খেয়াল করুন। যতটুকু শব্দ আসতেছে সেটা হলো এই ফ্যান থেকে, এই কুলিং ফ্যানের জন্য, আর বাকি শব্দটুকু আসতেছে আমাদের সিলিং ফ্যানের জন্য। তো সিলিং ফ্যানটা অফ করে দিলে আপনারা বুঝতে পারবেন একদম নীরব। আর আপনারা সাউন্ডটা যখন চেক করব অবশ্যই হেডফোনটা ব্যবহার করবেন, তা না হলে সাউন্ডের কোয়ালিটি কখনোই ভালো পাবেন না। আমি চেষ্টা করেছি সুন্দর সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে দেওয়ার জন্য। ও পাওয়ারটা অন আছে, আমরা শুধু গানটা প্লে করব। আমরা ইউটিউব থেকে একটি গান প্লে করব। DJ Christian Naive. আপনারা দেখতে পেলেন একটি ক্লিয়ার সাউন্ড। আর আপনাদেরকে আমি আরও একটি গান প্লে করে এখন শোনাবো যে সাউন্ড আসলে কতটা সুন্দর এবং কতটা স্মুথ হয়। জানি না এই গানটা সিলেক্ট করলাম কেমন হবে। Nói Đã bay đến cả Ê Bộ say ta vừa sao DJ Christian তো আপনারা শুনতেই পেলেন যে সাউন্ডের কোয়ালিটি কতটা সুন্দর। আর আমাদের এই মালটি নিয়েছে আমাদের নয়ন ভাই, উনি আমাদের খুলনাতেই থাকে। আর জানি না উনি খুশি হয়েছেন কিনা, আশা করি খুশি হয়েছে। ভাই আপনি খুশি হয়েছেন? আলহামদুলিল্লাহ, উনি বলেছেন আলহামদুলিল্লাহ উনি খুশি হয়েছে। তো এই সার্কিটটি যারা বানায় মানে আমাদের রবিন ভাই, তাকে অনেক অনেক ধন্যবাদ, এবং ইউটিউবে অ্যাড দেয় আমাদের ফারুক ভাই, তাকেও অনেক অনেক ধন্যবাদ। আমি ভাই এটা বানাই না, কিন্তু আমার এই সার্কিটটা ভালো লেগেছে তাই আমি এটা এনে দিয়েছি। এবং আপনাদের যদি কারোর খুলনার ভেতরে বা খুলনার বাইরে প্রয়োজন হয় বা অন্য কাউকে ভরসা করতে ভয় হয়, আপনারা আমার মাধ্যমেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে শর্ট সার্কিট প্রোটেকশন, তারপরে হলো ডিলে সিস্টেম, সব কিছুই আছে। আপনাদের কোনো ভয় নেই, নিশ্চিন্ত মনে এই সার্কিটটি আপনারা ব্যবহার করতে পারেন। আর জানি না আমার কাজটা আপনাদের ভালো লেগেছে কি না, আমি তার কমাতে চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। আমি ভাই অনেক বড় অভিজ্ঞ কেউ না, কিন্তু চেষ্টা করি আপনাদেরকে ভালো কাজ দেওয়ার জন্য। তো আপনারা ধন্যবাদ আপনাদেরকে, আপনারা পাশে থাকবেন সব সময়। আর যেটা আপনাদেরকে বলবো, আপনারা সব সময় আমাদের চ্যানেল থেকে নতুন নতুন কিছু জানতে হলে, বুঝতে হলে, পেতে হলে, দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল অপশন অন করে রাখবেন। আর আমি ফোন দিয়ে ভিডিও করছি, তো যার জন্য আমার হাতটা একটু কাঁপছে, কারণ আমি খুব ক্লান্ত, সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হলো আমার কাজের টেবিল, খুব গুছানো গাছানো না। এই বক্স দুটো দিয়ে আমি গান শুনি টুকটুক টুকটুক করে। আর আপনাদেরকে নতুন করে কিছু দেখানোর নেই, গরিব মানুষের যা আছে তাই। তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন এবং আমার পাশে থাকবেন। যদি কারোর কিছু প্রয়োজন হয় জানাতে পারেন, কোনো সহযোগিতার জন্য, কোনো স্পিকারের জন্য বা ভালো কোনো সার্কিটের জন্য। এবং সমস্ত সার্কিটে তৈরি করা যে মিস্ত্রিগণ আছে বা ইঞ্জিনিয়ার, যে যা ভাবেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তারা নতুন নতুন কিছু আমাদেরকে দিতে পারছে। আর এই ক্লাসটি আসলে খুব ভালো, অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি। আপনারা সবসময়
চেষ্টা করবেন আধুনিক জিনিস নেওয়ার জন্য, কারণ ক্লাস এবি থেকে ক্লাস ডিতে খরচ অনেক কম এবং ক্লাস ডি গরম হয় না। আমি আধা ঘন্টা চালানোর পরেও গরম করতে পারিনি, 1 ঘন্টা চালানোর পরেও গরম করতে পারিনি, যদিও আমি ভোল্টেজ কম দিয়েছি কারণ 3 ইঞ্চি কয়েল ইউজ করবে। তো আপনারা অবশ্যই যদি 1200 ওয়াট নেন 70-65 ভোল্টের নিচে আনবেন না এবং এম্পিয়ারটাও অনেক ভালো রাখবেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আমার চ্যানেলের বেল বাটনটি চেপে রাখুন, অন্য কোনো বেল বাটনে হাত দিবেন না। হ্যাঁ, আর কিছু ভালো লাগলে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব সেটা দিয়ে ভিডিও করে দেখানোর জন্য। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কমেন্ট যত পাবো সেই বিষয়ের উপর আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো।